প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি বাসক সিরাপ নিয়ে আলোচনা করব। এই বাসক সিরাপটি 100 মিলিলিটার। এই সিরাপটির উপাদান: প্রতি 5 মিলিলিটার সিরাপে আছে জলীয় নির্যাস আকারে। থানকুনি আছে 1.00 গ্রাম। বাসক পাতা রয়েছে 0.25 গ্রাম। অন্যান্য উপাদান পরিমাণ মতো। এর রোগ নির্দেশনা: বুকে জমাট বাঁধা, ঘন কফ, শুষ্ক কাশি, শ্বাসতন্ত্রের দুর্বলতা, ধূমপানজনিত কাশি এবং স্বরভঙ্গ রোগে অত্যন্ত কার্যকর। এর সেবন বিধি: 12 বছর কম বয়সী শিশু 1 থেকে 2 চামচ, 5 থেকে 10 মিলিলিটার দিনে 2 বার। প্রাপ্তবয়স্ক 2 থেকে 3 চামচ, 10 থেকে 15 মিলিলিটার দিনে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। এই ওষুধটি আলু থেকে দূরে শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখুন। এই ওষুধটির খুচরা মূল্য 70 টাকা। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।